করোনা হয়েছিল, কাশি যাচ্ছে না, না হয়তো করোনা হয়নি, অন্য কোনো কারণে কাশি হচ্ছে। এটা নিয়ে প্যানিক হবার কি কিছু আছে? চলুন জেনে নিই। আমরা আজকে উপস্থিত বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালের বিশিষ্ট পালমোনোলজিস্ট ডক্টর দেবরাজ যশের কাছে। নমস্কার, ডক্টর দেবরাজ যশ, আমি অ্যাপোলো হসপিটালে কনসালটেন্ট পালমোনোলজিস্ট। আজকের বিষয় ওমিক্রনের পরও হয়তো ডেল্টার মতো এত মারাত্মক পোস্ট কোভিড সিমটম নয়, কিন্তু একটা সমস্যা যেটা অনেকেই বলে চলেছে সেটা হচ্ছে যে কাশিটা কমছে না। মানে কারো কাশি হয়তো ধরুন 2 সপ্তাহ 3 সপ্তাহ 1 মাসও হয়, বলাটা একটু মুশকিল, কিন্তু দেখা যাচ্ছে কাশিটা কমছে না। তো তারা কি করছেন, তারা অনেকে ডাক্তারবাবুদের কাছে যাচ্ছেন এবং ডাক্তারবাবুরা সঠিকভাবে সিটি স্ক্যান করাচ্ছেন। এবার সিটি স্ক্যানে দেখা যাচ্ছে লাংসে কোনো কিছু নেই। তো অনেকে আবার ইনহেলার নিচ্ছেন, ইনহেলার নিয়েও উপকার পাচ্ছেন না। তো সবাই খুব কমন এবং ওয়ারিড হয়ে যাচ্ছে যে কাশিটা কমছে না এবং খুব বিরক্তিকর। কাশি এমন একটা সমস্যা, আপনারা সবাই স্বীকার করবেন, যেটা হচ্ছে শুধু রোগী তার জন্য নয়, যে তার পাশে রয়েছে তার জন্য বিরক্তিকর। মানে আপনি ধরুন কাশছেন, সে বিরক্তিকর, এবং সেটাও অনেক সময় একটা রোগীর জন্য খুব বিরক্তিকর। মানে সে রাতে ঘুমিয়ে রয়েছে, সে কাশলে তার পাশে যে শুয়ে আছে তার ঘুম ভেঙে যাবে, তো সে চাইবে যে আমি যতটা, কিন্তু পারে না, কাশতেই থাকছে। এবং সমাজের জন্য, সমাজে কি হয়, ধরুন আপনি ট্রেনে বাসে যাতায়াত করছেন, আপনি একটা অফিসে এসছেন, আপনি কাশছেন, সবাই দেখবেন আপনার দিকে তাকিয়ে রয়েছে যে কি হলো রে বাবা, তোমার কাশি কমছে না, তুমি কাউকে দেখাও। তো এই কারণে ওমিক্রনের ক্ষেত্রে এটা আরও একটা বিরক্তিকর। কেন বিরক্তিকর? তার কারণ হচ্ছে যখন ধরুন আপনার কাশি হয় 2 সপ্তাহের ওপর, আমরা কী ভাবি যে টিবি বা এই জাতীয় কিছু আছে কি না, যারা বয়স্ক মানুষ তাদের ক্ষেত্রে দেখি সিওপিডি আছে কি না, কম বয়সী যুবকদের ক্ষেত্রে অ্যাজমা আছে কি না। তো এই ধরনের কারণগুলো, কাশি হচ্ছে অন্তত 100টা কারণে হতে পারে। তো কোভিডের পর কাশিটা কেন হয়? তার কারণ হচ্ছে যে আমাদের শ্বাসনালীর সক্রিয়তাটা বেড়ে যায়। মানে আমাদের শ্বাসনালী আছে, ফুসফুস আছে। তো সিটি স্ক্যানে কিন্তু আমি ফুসফুসকে দেখছি। তো ফুসফুস যদি ঠিক থাকে বা যদি সিটি স্ক্যানে কিছু না পাওয়া যায়, তার মানে এই নয় যে আপনার শ্বাসনালী অতি সক্রিয় নয়। তো শ্বাসনালীর অতি সক্রিয়তার জন্য যেটা আমরা সবথেকে দুটো প্রধান জিনিস করে থাকি, একটা হচ্ছে ইনহেলার। ইনহেলার মানে হচ্ছে ইনহেলেশনাল কর্টিকোস্টেরয়েড। তো সবাই একটা, আমরাও বলি যে স্টেরয়েড আপনি দেবেন না, কিন্তু সেটা মুখে খাবার ওষুধ। যে স্টেরয়েডে ইনহেলার থাকে তার কিন্তু কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হয় না যদি আপনি ওটা সঠিক উপায়ে নেন এবং ইনহেলারটা নেওয়ার পর যদি আপনি ভালো করে মুখটা পরিষ্কার করে নেন। তো সেই কারণে ইনহেলার নিয়ে আমরা প্রথমে একটু চেষ্টা করে দেখি, এবং দ্বিতীয় জিনিস যেটা আমরা করে থাকি, গরম জলে ভাপ দিনে 2 বার করে বা 3 বার করে, যারা অফিসে কাজ করেন বা অন্য কার্যক্ষেত্রে ব্যস্ত থাকেন তাদের পক্ষে 3 বার করা সম্ভব হয় না, তারা অন্তত 2 বার করে করুন। তাতে যদি না কমে, কিছু কাপ সাপ্রেশন, যেটা আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, কাপ সাপ্রেশন কিন্তু যত্রতত্র ব্যবহার করবেন না। এটা একমাত্র অতি প্রয়োজন হলেই ব্যবহার করবেন। কেননা কিছু রোগী আছেন, যেমন ধরুন অ্যাজমা বা সিওপিডি এই ধরনের রোগী, তারা যদি কাপ সাপ্রেশন ব্যবহার করে তাদের ক্ষেত্রে সমস্যাগুলো আরও বেড়ে যায়। তো এটাই বলার যে যদি কাশিটা 1 সপ্তাহ বা 2 সপ্তাহের উপর হয়, দোকানদার বা ওষুধের দোকানদারের থেকে নেবেন না, কোনো ডাক্তারবাবুকে দেখিয়ে নিন, এবং অধিকাংশ ক্ষেত্রেই একটু সিমটোম্যাটিক ট্রিটমেন্ট এই নিলেই হয়তো আপনি এর থেকে নিরাময় পাবেন। কোনো জিনিসের তাৎক্ষণিক সমাধান হয়, কিন্তু কাশি এমন একটা জিনিস যা তাৎক্ষণিক সমাধানের যে পন্থাগুলো, সেগুলো আপনার রোগটাকে আরও বাড়িয়ে দিতে পারে। তো আমি এটাই আপনাদের বোঝাবার চেষ্টা করছি, কাশি হলেই যত্রতত্র অ্যান্টিবায়োটিক একটার পর একটা এগুলো নেবেন না। অ্যান্টিবায়োটিক একমাত্র কোনো যদি হলদে রঙের কফ বেরোয় বা কোনো ধরুন জ্বর আসছে তখন আপনি ভাবতে পারেন, কিন্তু এমনিতে যদি শুকনো কাশির জন্য অ্যান্টিবায়োটিক নিয়ে আপনি কোনো রকম লাভবান হবেন না। দ্বিতীয়ত হচ্ছে, আমি যেটা বললাম, সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গরম জলে ভাপ নেওয়া। কার্বল প্লাস জাতীয় ক্যাপসুল আপনি ব্যবহার করতে পারেন, যেগুলো নিয়ে, তার কারণ হচ্ছে এটা কি কাজ করে, এটা হচ্ছে সুদিং এফেক্ট। সুদিং এফেক্ট মানে হচ্ছে যে শ্বাসনালীর যে চামড়া, মানে যে মিউকোজা, সেটার যে জলীয় বাষ্প সেটাকে একটু দেয়, যাতে হচ্ছে আপনার শ্বাসনালীতে শুকিয়ে না যায়, বা একটু স্টিম ওই জন্য দেওয়া হয়।
এছাড়া হচ্ছে আমি আবার বলছি শ্বাসনালীর অতি সক্রিয়তা বাড়ানোর জন্য যখন এটাতেও কমে না তখন আমরা ইনহেলার ব্যবহার করে থাকি। এই ইনহেলার নিলে আপনাদের প্রশ্ন জাগতে পারে তাহলে কি আমাকে সারা জীবন নিতে হবে বা নিলে কতদিন ধরে নিতে হবে। তো সেই জন্য আমার পরামর্শ ইনহেলার যে স্টেরয়েড আছে সেটার কিন্তু এই ক্ষেত্রে যখন ব্যবহার করা হয় সেটা অভ্যাসে পরিণত হয় না, সেটা একটা শর্ট পিরিয়ডের জন্য দেওয়া হয় 2 সপ্তাহ কি 3 সপ্তাহ। যখন শ্বাসনালীর অতি সক্রিয়তা কমে যায় তখন ওষুধের ডোজটা আস্তে আস্তে আমরা কমিয়ে দিই। এবং ইনহেলার নেওয়ার ক্ষেত্রে আবার বলছি পদ্ধতিটা ভালো করে শিখে নেবেন এবং নেওয়ার পর মুখটা ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। মুখ যদি ভালো করে না ধোয়া হয় তখন ওই ইনহেলার স্টেরয়েডের অধিকাংশ ওষুধটা গলায় বা মুখগহ্বরের মধ্যে থেকে যায়। যদি তাতেও কাশি না কমে তখন আমি বলবো যদি আপনার অক্সিজেনের মাত্রা স্বাভাবিক থাকে তখন কিন্তু আপনি সিটি স্ক্যান প্রথমেই করাবেন না, প্রথমে এক্সরে করান। এক্সরেতে যদি কিছু ধরা পড়ে তখন সিটি স্ক্যান করাবেন। সিটি স্ক্যানে টুকটাক যদি কোভিডের জন্য দাগও থাকে তার জন্য স্টেরয়েড বা এই ধরনের ওষুধ লাগবার নেই। কিন্তু যদি আপনার কাশি 1 মাসের ওপর পারসিস্ট করে তখন অবশ্যই সিটি স্ক্যান করতে হবে, কারণ আমরা অনেক রোগী দেখছি যে কোভিডের যে মানে খারাপ দিক হচ্ছে যে কোভিড হয়েছে ভেবে নিয়ে যে ধরুন আমার টিবি হয়েছে সেটাকেও আমি ভাবতে থাকলাম কোভিডের জন্য হয়েছে, তো টিবিটা আপনার ধরা পড়লো না। অনেক ক্ষেত্রে ধরুন মানে খুবই কম সংখ্যক মানুষ, ওই জন্য আতঙ্কিত হবেন না যে অন্য কোনো রোগ হয়েছে আপনার, সেটা ধরা পড়ছে না। গ্যাস্ট্রাইটিসের জন্য কিন্তু খুব কাশি হয়, এটা সবাইকে মাথায় রাখতে হবে। কোভিড হলেই যে অ্যান্টিবায়োটিক বা খাওয়া দাওয়া কর্নিয়া এইগুলো থেকে গ্যাস্ট্রাইটিস আমরা খুব পাই। তো গ্যাস্ট্রাইটিস হচ্ছে কাশির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ, যেটাকে GERD বলে, সেটা কোভিডের পর আরেকটু বেড়ে যায়। তো ওই জন্য হচ্ছে গ্যাস্ট্রাইটিস বা গ্যাসের ওষুধ, বালিশটা একটু ওপরে করে শোয়া, এগুলো করতে হবে। আর একটা চতুর্থত খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে ঘুমের সময় কাশি হচ্ছে কিনা আর বসে থাকলে বা জেগে থাকলে কাশি হচ্ছে কিনা। এবার ধরুন অনেকের অ্যাংজাইটি থাকে, মানে আমাদের অনেক সময় মনে হয় গলার মধ্যে কিছু আটকে আছে, আদতে কিছু নেই। এটা হচ্ছে আপনি যখন অবচেতনভাবে থাকবেন, যখন কারোর সাথে কথা বলবেন বা যখন আপনি ধরুন টিভি দেখছেন বা যখন আপনি ধরুন ঘুমিয়ে পড়ছেন তখন দেখবেন কাশি হচ্ছে না। যখন আপনি ওটা নিয়ে ভাবছেন হয়তো বেশি কাঁদছে, এটা মানে কেউ ইচ্ছা করে না, এটা অ্যাংজাইটির জন্য হতে পারে, সেটাও একটা গুরুত্বপূর্ণ আপনাকে দেখতে হবে। আরও আছে যেমন ধরুন হচ্ছে হার্টের যারা রোগী আছে তারা শুলে কাশি হয় কিন্তু বসে থাকলে ভালো থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ভাবতে হবে এটা হার্টের রোগের জন্য হচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের যে মানে হৃৎপিণ্ডের যে বাঁ দিক এবং ডান দিক আছে, যখন আমরা শুয়ে পড়ি তো আমাদের যে পালমোনারি ভেনাস কনজেশন বলে, তো এটাকে অর্থোপনিয়া বলে, যে শুলে শ্বাসকষ্ট বসলে আরাম হয়ে যায়। তো এগুলো মাথায় রাখতে হবে যে আপনার কোনো পালমোনারি ভেনাস কনজেশন হচ্ছে কিনা বা শুলে শ্বাসকষ্ট হচ্ছে কিনা এবং বসলে সেটা ভালো হয়ে যাচ্ছে কিনা। তো কাশি হলে প্রধানত কোভিডের ক্ষেত্রে আবার বলছি আতঙ্কিত হবেন না, কিন্তু এই পদ্ধতিগুলো অবলম্বন করুন। আমি আশা করব আপনারা উপকৃত হবেন এবং নিকটবর্তী স্থানীয় ডাক্তারবাবুর পরামর্শ একটু নিয়ে নিই। তারপরও যদি না কমে তখন হয়তো কোনো পালমোনোলজিস্ট বা ফুসফুস রোগ বিশেষজ্ঞর পরামর্শ আপনারা নেবেন। আমাদের দেশে কিন্তু ভুলে গেলে হবে না যে এখনও যক্ষ্মা রোগ হয়তো সমস্ত রোগের মধ্যে হয়তো সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে বেশি সংখ্যক মানুষের হয়। তো যক্ষ্মা রোগের বুঝবো কী করে? 2 সপ্তাহের বেশি কাশি হলে যক্ষ্মা রোগের, ওই জন্য আমাদের সরকার বলেছে টিবি সাসপেক্ট হলে কফ পরীক্ষা করে নিতে হয়। কিন্তু এইটা যখন হয়েছে তখন তো কোভিড রোগটা ছিল না, তো কোভিড হলে তো এখন যদি এত লোকের কাশি তাহলে তো সবারই টিবি ভাবতে হয়। তো সেটা নয়, আমি বলবো এটাকে একটু মডিফাই করে যদি আপনার জ্বর টর আসতে থাকে বা কাশিটা 1 মাসের ওপর হয়ে গেল তখন হচ্ছে সিটি স্ক্যান বাই, কেন কি হচ্ছে এখন সবাই এত সিটি স্ক্যান করাচ্ছেন, এত কম বয়সী ছেলেমেয়েরাও, এবং অধিকাংশ ক্ষেত্রেই নর্মাল আসছে, কারণ ওমিক্রনের ক্ষেত্রে বিশেষত। তো এই সিটি স্ক্যানেরও কিন্তু অনেক খারাপ দিক আছে, মানে সিটি স্ক্যান শরীরের পক্ষে অতটা ভালো নয়। তো ওই জন্য যদি 1 মাসের ওপর কাশি থাকে বা জ্বরগুলো যদি অল্প অল্প করে হতে থাকে তখন আমরা টিবির কথা ভাববো। তখন অবশ্যই টিবির জন্য জ্বরটা খুব গুরুত্বপূর্ণ। টিবি রোগের ক্ষেত্রে যদিও সবার ক্ষেত্রে থাকে না, কিন্তু অনেকের ক্ষেত্রেই একটু বিকেল টিকেলের দিকে জ্বর আসে বা ওজন টোজন কমে যায় বা খাবার দাবারে অনীহা হয়, তো তখন এটা দেখে নিতে হবে। 1 নম্বর, গরম জলে ভাপ নিন, স্টিম যেটা বলা হয় সেটা হচ্ছে কার্বল প্লাস দিয়েও নিতে পারেন, কার্বল প্লাস ছাড়াও নিতে পারেন। তাতে যদি না কমে তাহলে ইনহেলার স্টেরয়েড নিন।
তাতে যদি না কমে অল্প ডোজে কাপ সাপ্রেশন জাতীয় নিতে পারেন, সেটা অবশ্যই দেখিয়ে, ওটা প্রথমে প্রেফারেবল নয়। গ্যাস্ট্রাইটিসের যদি সমস্যা থাকে গ্যাস্ট্রাইটিসের ওষুধ আপনি খাবেন। যারা আবার বললাম যে অ্যাংজাইটি আছে কি না, যে নিজে হয়তো বুঝতে পারছে না, তার বাড়ির যে আত্মীয় সে পর্যবেক্ষণ করে বলবে যে তার ক্ষেত্রে কী জন্য হচ্ছে। এবং পঞ্চমত এবং সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে কোনো ওভার দ্য কাউন্টার ওষুধ কিছু খাবেন না, মানে অ্যান্টিবায়োটিক বা এই সমস্ত জিনিস খেয়ে জিনিসটাকে আরও জটিলতর করবেন না। অসংখ্য ধন্যবাদ ডক্টর দেবরাজ যশকে আমাদের সময় দেওয়ার জন্য। আমার আরও পরামর্শ পেতে আপনারা সাবস্ক্রাইব করুন মেডিটিপস ইউটিউব চ্যানেলকে এবং দেখতে থাকুন। শুধু আমার নয়, অন্যান্য ডাক্তারবাবুরাও যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় তাদের অভিমত দেয় সেটা শোনার জন্য। দেখতে থাকুন, শুনতে থাকুন মেডিটিপস। এবং যদি অনুষ্ঠানটি ভালো লাগে অবশ্যই সচেতনতা বাড়িয়ে তুলতে শেয়ার করুন এই ভিডিওটি। আর হ্যাঁ, যারা এখনও আমাদের মেডিটিপস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেলটিকে বাজিয়ে দিয়ে অল বাটনটিকে টিপে দিন। তাহলে নতুন ভিডিও তুললেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে বা কলকাতা সহ ভারতের চিকিৎসা ও বাণিজ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে সহায়তার জন্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে এই ঠিকানায়। আমাদের ফোন নাম্বার +91 9330 240 762। আবার বলছি +91 9330 240 762। আমাদের ইমেল আইডি mailmeditips@gmail.com। এছাড়াও মেডিটিপস নামে ইউটিউব ও ফেসবুক পেজেও পাবেন আমাদের।